খেতে খেতে ট্রেনে ওঠা আর তারপরে ট্রেনের সেই অদ্ভুত জার্নি সবটাই তোমাদের দেখা। হ্যালো ফ্যাম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ ইউ অল আর ডুইং ভেরি ওয়েল। ট্রেন জার্নি শেষ করে স্টেশনে ঢুকে পড়েছি। স্টেশন পুরুলিয়া জাংশন। ইয়েস, ইট ইজ পুরুলিয়া জাংশন। যারা যারা ভিডিওটি দেখোনি তার জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেব, দেখার ইচ্ছে হলে সেখান থেকেই দেখে নিতে পারো। যা, এত বকবক করতে করতে বলতে ভুলেই গেছি, ওয়েলকাম টু মাই শহর পুরুলিয়া। কিন্তু এতক্ষণের ট্রেন জার্নিতে এক্সস্টেড তো হবই, তাই সেই ছাপটা চোখে মুখে স্পষ্ট। এর আগে দু একবার আমি পুরুলিয়া স্টেশনে এসে দেখেছি লিফট হয়েছে, তাই আমি ভাবলাম যে এবার একটু এলিভেটরটা চেক করা যাক ঠিক কি রকম। তাই লিফটে ঢুকে পড়লাম, কিন্তু লিফটে ঢুকে তো পড়লাম, তারপরে গ্রাউন্ড ফ্লোরে এলেও গ্রাউন্ড ফ্লোরে লিফট খোলে না। আমি দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম ভিডিও করব। তারপর একজন আমায় এসে বলল লিফট তো উল্টো দিকে খোলে। ইসি কা নাম তো জিন্দগি হ্যায়। যাই হোক, তারপরে আমি লোকটার কথা শুনলাম এবং যেদিকে আমি ঘুরেছিলাম তার উল্টো দিকে ঘুরে লিফট থেকে নামলাম। তারপরে দেখলাম ভাই দাঁড়িয়ে আছে, ওয়েট করে আছে আমার জন্য, এবং তারপরে ওর বাইকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ব্যাস এই পর্যন্তই ছিল, আর কিছু নেই। বাট প্লিজ লাইক the video if you liked it and share the video and subscribe to the channel. Thanks for watching.